এভরিওয়ান, সো রাইট নাও বাজে হচ্ছে 9:50। ঘুমের থেকে উঠে আমি জাস্ট একটু রেডি হয়ে ফেলছি, বিকজ এতদিন তো ফাউন্ডেশন কী জিনিস মানে মাখাতে দূরের কথা কল্পনা করতে পারিনি এটার ব্যাপারে। সো আমি একটু রেডি হয়ে নিলাম। এর মধ্যে বরফটা গেল হাঁটতে। এতদিন আমরা এত ঠান্ডা ঠান্ডা জায়গায় ছিলাম, যার কারণে এখানে এসে মানে যখন মুখ ধুতে গেছি আমি তো অবাক হয়ে গেছি, হ্যাঁ পানি এত নর্মাল কীভাবে। সো এখন রেডি টেডি হয়ে বের হয়ে যাব। সো আমি হচ্ছে নিচে নামছিলাম জিজ্ঞেস করতে এখানে ব্রেকফাস্টে কী পাওয়া যাবে। তো ওনারা বললো হচ্ছে চা, কফি, ব্রেড অমলেট। সো আমরা এখানে খাবো না, বরফপুর আসতেছে আমাকে নিতে। আমরা এখন যাবো ব্রেকফাস্ট করতে। সো তাড়াতাড়ি রেডি হই, জামা কাপড় পরতে হবে। সো জাস্ট এর কিছুক্ষণ পরে বরফপুরে চলে আসলো। অ্যান্ড এরপর আমরা গেলাম জার্মান বেকারিতে সকালে ব্রেকফাস্ট করতে। অ্যান্ড মারফা, কালিংচক সব জায়গাগুলোতেই খুবই লিমিটেডভাবে সব কিছু পেয়েছি আমরা। লাইক তাদের কাছে যে অ্যাভেলেবেল ছিল ওগুলোর মধ্যেই আমাদেরকে চুজ করতে হয়েছে। বাট এখানে এসে যখন আমি আমার পছন্দের জিনিসগুলো পাচ্ছিলাম অ্যান্ড এত এত অপশনস, ও মাই গড, আমি এত খুশি হয়ে গেছি। সো আপুরে যে ওদের খাবার রেডি মানে চুজ করতেছিল, সো তখন আমার মনে হলো একটু বাহিরের অংশটুকু দেখে আসি যে আউটডোরে বসার সেটিংটা কেমন। বাট আমরা আসলে বাহিরে বসবো না, আমরা ভিতরেই বসবো। এখানে মাত্র 90 টাকা, যেখানে ওই বুড়িটা আমাদের কাছ থেকে কতগুলো টাকা রাখছে। যদি মারফা হতো এগুলো 500-700 নিচে জীবনে কোনো কথা বলতো। মারফা এত এক্সপেন্সিভ, এখানে তো কমে পায়, আমি তো অবাক হয়ে যাচ্ছি। সো আমি নিব হচ্ছে একটা হেজেলনাট ল্যাটে অ্যান্ড একটা ক্রসেন্ট, বাকি দুটো জানি না। সো এরপর মিটিয়া পান ভাইয়া তো কেক নিয়েছে অ্যান্ড কফি, মানে দুজনই কেক টাইপের জিনিস, মাফিন, কেক এই টাইপের জিনিসপত্রই নিয়েছিল। বাট আমি হচ্ছে ক্রসেন্ট নিয়েছি। অ্যান্ড আমার খাবারই সবার লাস্টে কেন আসছে আর অন্য, বাট অনেকদিন পর কফি পেয়ে ও মাই গড। অ্যান্ড ফার্স্ট সিপ নিয়ে অনেকদিন পর আজকে আমরা ভালো ভালো কফি পাচ্ছি, ভালোই লাগতেছে। কফির সিপ নিতে না নিতেই আমার ক্রসেন্ট চলে আসছে। অ্যান্ড মাত্র 540 টাকা, 3 জন খাবার পরও আমি তো পুরাই অবাক হয়ে গেছি। অ্যান্ড আফটার দ্যাট আমরা আশেপাশেই ঘুরঘুর করতেছিলাম, যেহেতু আজকে রাতুলদার শেষ দিন। সো ভাইয়া তার বোনের জন্য বা তার রিলেটিভসদের জন্য কিছু শপিং করবে। সো যাই হোক, আমি তো তখন ডে টাইমের পোখারা এনজয় করছিলাম। ও মাই গড, এত সুন্দর, এত কালারফুল। অ্যান্ড নাইট টাইমে তো প্রচুর মানুষ দেখা যায়। সো ডে টাইমে যতটা এনজয় করা যায় সেটা করার চেষ্টা করছিলাম। অ্যান্ড এই ডেটা ছিল হচ্ছে 31 ডিসেম্বর 2024। সো এই দিন উপলক্ষে, আমি 31 উপলক্ষে রাস্তায় প্রচুর দোকান বসেছিল। মানে মোস্ট অফ দ্য দোকানের জিনিসপত্র নিয়ে হচ্ছে রাস্তার সাইডে সুন্দর সুন্দর স্টল দিয়েছে। অ্যান্ড আমরা আসলে প্রতিটা দোকান ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় কি পাওয়া যায়, তাদের কালচারাল জিনিস থেকে শুরু করে তাদের হ্যান্ডমেড পেন্টিং, ইচ অ্যান্ড এভরি সিঙ্গল থিং। অ্যান্ড এই ডায়েরিটা আমার এত ভালো লেগেছে, সো আমি এই ডায়েরিটা তো আমার জন্য কিনে নিয়েছি। অ্যান্ড দোকান ঘুরতে ঘুরতে বড় যে এখান থেকে একটা পেন্টিং নিয়েছিল ওর নিজের জন্যে। তারপরে হচ্ছে আরও দোকান ঘুরছিলাম, দেখছিলাম তারা আসলে কী কী টাইপের আইটেম সেল করে বা কোন জিনিসগুলো হয়তো আমরা পিক করলেও করতে পারি বা আমরা নিতে পারি, কিনতে পারি এরকম। সো এই যে হ্যান্ডমেড পেন্টিংগুলো, ও মাই গড, এগুলো কিন্তু হাতে আঁকা, কোনো প্রিন্টিং মেশিনে করা না। ইচ অ্যান্ড এভরি পিকচার তারা হাতে এঁকেছে। অ্যান্ড যেহেতু আমাদের হাতে সময় খুব কম ছিল, তাই আমরা লাস্টের দিকে তাড়াহুড়ো করেই শপিং ডান করছিলাম। পাগল দুইটা থালা বস্তা কিনতে আসছে, কেনার মতো কিছু না পায় ওদের মাথা পাগল হয়ে গেছে, তাই থালা বস্তা কিনতেছে। জাস্ট লুক, এই বস্তা কাইটে আমি বানিয়ে দিতে পারবো এদেরকে। তোমাদের কাছে আমি এগুলো বেচে অনেক বড় লোক হয়ে যাবো, দাঁড়াও আমি যেয়ে নেই। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নেপালের ট্রেডিশনাল নাচ। সো এটা নিউ ইয়ার উপলক্ষে ডে টাইমে রাতে একটু পরই আসলে তারা এরকম নাচের আয়োজন করছিলেন। দেখো ইনস্ট্রুমেন্টগুলো, মাই গড, লেজিট খুবই, মানে কি বল, আমি এইরকম বড় টাইপের বাঁশি মানে এই জিনিসগুলো খুবই কম দেখেছি। আই ডোন্ট নো, আমি যদি ভুল কিছু বলে থাকি, বাট আসলেই ভালো লাগতেছিল। মানে ডে টাইমে খুব বেশি একটা মানুষজনের ভিড় দেখতে পাচ্ছ না, রাতের বেলা কিন্তু প্রচুর মানুষ হয়। এরপর আমরা লাঞ্চ করতে চলে গেলাম, এতটা পরিমাণে ক্ষুধার্ত ছিলাম। সো খাবার পেয়ে জাস্ট হালুম হুলুম করে খেতে বসে যাই। অ্যান্ড খাবার শেষ করে আসলে রাতুলদা চলে যাচ্ছিল ইন্ডিয়ার উদ্দেশ্যে, রওনা হচ্ছে, বড়পু যাচ্ছে তাকে এগিয়ে দিতে। এরপর থেকে বাকি জার্নিগুলো আমার আর বড়পুর একারই হবে। একটা হেভি লাঞ্চের পর আমাদের অবস্থা খুব বাজে ছিল। সো এসে তো লটকা পটকা ছিলাম, এখন বের হলাম।
আজকে যেহেতু 31st নাইট, সো চিল হবে, আড্ডা হবে, রাতগুলো চলে গেছে। সো আমি আর বড় আপুই যাচ্ছি, এখন দেখি কি, এখনও কোনো প্ল্যান নাই, হুটহাট করে যা মন চাবে তাই করে ফেলি। আমরা বের হতে হতে অলরেডি সন্ধ্যা হয়ে যায়। তো এরপর আমরা আসলে একটু লেক সাইডটাতে গিয়েছিলাম প্রথমে। অ্যান্ড লেক সাইডটা ওয়াও, এত সুন্দর! আমি দিনের বেলা তখন পর্যন্ত লেক সাইডে যাইনি। এই প্রথম নাইট টাইম দিয়ে আসলে আমার লেক সাইডের ঘোরাফেরা শুরু হয়। অ্যান্ড লেকটা নেমে অনেক শুনেছি বড়াপুরে হাঁটতে এসেছিল, বাট রাতের টাইমটাতে দেখা যায় যে আশেপাশে খাবার বসে, রেস্টুরেন্টগুলোতে লাইট জ্বলতে থাকে। অ্যান্ড প্রতিটা রেস্টুরেন্ট এত সুন্দরভাবে লাইটিং করা, গোছগাছ করা। তো পরে হুট করে মনে হলো আমরা একটু পানিপুরি খাই। পানিপুরি খেয়ে আমরা আবার আসলাম একটু সিটির জায়গাটাতে। সো লেক সাইড থেকে ব্যাক করে দেখি, ও মাই গড, সবাই মিলে এরকম বিভিন্ন ধরনের সাজগোজ করে রাস্তায় হচ্ছে খুব জোরে জোরে সাউন্ড দিয়ে সবাই হই হুল্লোড় করতে করতে যাচ্ছিল। তো এই তো আমাদের ড্রিঙ্ক চলে এসছে, আমরা দুজন মিলে শান্তিতে বসে এখন ড্রিঙ্ক এনজয় করব। অ্যান্ড দেন আমরা আবার বের হব, আমরা আজকে প্রচুর ঘুরবো। সো এই যে ড্রিঙ্ক চলে আসছে, অ্যান্ড দেখতে ও মাই গড এতটা মানে লোভনীয়, দেখো আমার কীভাবে হাসতেছে। সো যাই হোক, বড় টেস্ট করে দেখছে যে কেমন, অ্যান্ড ওর রিয়াকশন দেখে তোমরা বুঝতেই পারছো। তো এখানে আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান টাইপের একটা অফার ছিল। সো নেক্সট দিন আমরা এসে সেই অফারটা নেব, সেটা একটা লিমিটেড টাইমের জন্য থাকে আর কি। মানে দুইজন তোর মেডিটেশন করার সময় একটা চোর হচ্ছে ওদের মাথা কাইটে নিয়ে যায়। হ্যাঁ রে, তখন ওরা কি নোটিসই করে না যে কখন ওদের মাথাটা কাইটে নেয়। তো এরপর ওরা ভূত হইয়া ওইটার প্রতিশোধ নেয় ওই থিপ। এটার স্টোরি হচ্ছে এইটা। আর এইটা হচ্ছে মেয়েদের এম্পাওয়ারমেন্ট, ওই জিনিসটাকে করে, যে বিলিভ করা হয় যে সব ধরনের হিউম্যান বিংকে এই উনি প্রোটেক্ট করবে মেয়েদের এম্পাওয়ারমেন্টে। ঠিক আছে। সো বড় আপু হালকা পাতলা শপিং করলো, এরপর আমরা আবারও চলে গেলাম রেস্টুরেন্ট অ্যান্ড বিভিন্ন জায়গাগুলো আবার চেক আউট করতে বা ট্রাই করতে। সো ওই রেস্টুরেন্টটাতেও গিয়েছিলাম। এরপর আমরা আরও কিছু জায়গা ঘুরে দেখছিলাম। এই দোকানটা দেখে মনে হলো এটা একটা রোড সাইড দোকান ছিল, বাট খাবারগুলো খুবই লোভনীয় লাগছিল। ইভেন ওদের সস আইটেমগুলোও মানে যেভাবে রিপ্রেজেন্ট করছিল খাবারগুলোকে, সো খুবই ভালো লাগলো। আমরা বসে গেলাম আবার খেতে। অ্যান্ড আজকে খুব বেশি আর কিছু করা হয়নি, এই হচ্ছে আমাদের শেষের দিকে আমরা এরপর জাস্ট চলে যাই। অ্যান্ড যে আমরা যেহেতু খুব টায়ার্ড ছিলাম, আমরা ঘুমিয়ে পড়ি। সো দিস ইজ অল ফর টুডে, বাই বাই, টেক কেয়ার। নেক্সটে দেখা হবে আবারও পোখারাতে।